हेलो स्टूडेंट्स, वेलकम टू इंग्लिश ग्रामर ट्यूटोरियल क्लास। आज के क्लास में हम हैव वर्बेर फ्यूचर टेंस के डिटेले सीखब। हम हैव वर्बेर प्रेजेंट पास्ट आलोचना कर नहीं, तुम्हारा जरा देखो अवश्य देखो तब तुम्हारा ये बुझते। आज हम हैव वर्बेर फ्यूचर टेंसर चारटे टेंस डिटेले सीखब। प्रथम सीखब फ्यूचर इंडिफिनिट। फ्यूचर इंडिफिनिट टेंस कौन व्यवहार करब, जख भविष्य कारो कि क्यों किचू हो क्यों किचू पा यकम अर्थ बोझा तक हमें हैव वर्बेर फ्यूचर इंडिफिनिट टेंस व्यवहार करब। केमन भाव वो सेंटेंस स्ट्रक्चरगुलो अर्थटा कि भावे से एग्जाम्पले गए देखब। आगे देखा जाक सेंटेंस स्ट्रक्चर। प्रथम सबजेक्ट जेटा शिखे आसपर शैल अथवा उइल ऑक्सिलरी वर्ब ये क्या व्यवहार करना कारण ये फ्यूचर टेंस करार्जन भविष्य बोझान। तरपर हैव सब क्षेत्र हैव बस एखे और को हज बसबें कारण शैल और उइल जेहेतु मोडल ऑक्सिलरी तई मोडल ऑक्सिलरी पर वर्बर कोवर्तन है ना, जा वर्ब सेटाई बसे। तरपर अबजेक्ट व कमप्लीमेंट जेटा सेंटेंस अर्थ सम्पूर्ण करार्जन व्यवहार कर। एक जिनिस बुझे रखो, जदि तुम्हारे शैल और उइल कन्सेप्ट गुलिए जाए तुम्हारा शैलटा के को सेंटेंस ही व्यवहार करा दरकार नहीं, कारण मॉडर्न इंग्लिशे प्रत्येक क्षेत्र उइलर व्यवहार करी। ताई उइलटा व्यवहार करा सम्पूर्ण सठिक प्रत्येक सबजेक्टर पर जाते तुम्हारे कन्सेप्ट गुलिए जाए तुम्हारा शैलटा के को अर्थे व्यवहार करा दरकार नहीं, प्रत्येकटार क्षेत्र उइल व्यवहार करबे। ताहले शैल और उइल क्यों व्यवहार करा हलो आमादेर ऐ फ्यूचर टेंस इंडिफिनिट टेंसटाके बोझानोर जन्य। एबार आमरा सेंटेंस स्ट्रक्चर देखब फार्स्ट पार्सन सेकेंड पार्सन और थार्ड पार्सन अनुजाई। ताहले आई शैल अथवा उइल हैव, उइ शैल अथवा उइल हैव, जदि तुम्हारा भूले जाओ आई उइल हैव, उइ उइल हैव, यूल हैव, यूल हैव, हि सी इट उइल हैव, दे उइल हैव, द बॉय द गर्ल उइल हैव, द गर्ल्स द बॉयज उइल हैव। एखे हमें क्या अर्थटा बोलना ना कारण जो हमें सेंटेंसे एग्जाम्पले जाब तक ही एकम्र उइल हैव की अर्थे व्यवहित हो जाए तब बुझते पर। बारे हमारे एग्जाम्पलगुलो देखो, आई उइल हैव ए बिग हाउस, आई उइल हैव ए बिग हाउस। देखो हमें एखे आयर पर शैल लिखे नहीं कारण उइलटाओ सठिक, शैल लेखार को दरकार नहीं जदि तुम्हारे कन्फ्यूशन थे। आई उइल हैव ए बिग हाउस, हमारे एक बड़ो बाड़ी है, हमारे स्वप्न थे हमारे एक बड़ो बाड़ी है, बा आई उइल हैव ए बिग, आई उइल हैव ए कार, हमारे एक गाड़ी है, आई उइल हैव ए बाइक, हमारे एक बाइक है, जार जो स्वप्न थे से तुम्हारा से ही अनुजाई सेंटेंस लिखते पारो सम्पूर्ण निर्भुलभावे। তাহলে এটাই আমরা কি বুঝলাম, কারোর কিছু হবে, আমার একটা বড় বাড়ি হবে, আই উইল হ্যাভ এ কার, আমার একটা গাড়ি হবে, এই অর্থে ব্যবহার করলাম, ক্লিয়ার। তারপরে দেখো, হি উইল হ্যাভ এ মাস্টার ডিগ্রি নেক্সট ইয়ার, সে তার মাস্টার ডিগ্রিটা ওই নেক্সট ইয়ারে সে পেয়ে যাবে এবং মাস্টার ডিগ্রি তার হয়ে যাবে। এছাড়া অন্য যেসব ডিগ্রি ডক্টর ডিগ্রি বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যে যার মতো করে বসিয়ে নিতে পারো। তারপরে দেখো, অলিভিয়া উইল হ্যাভ এ কেয়ারিং হাজব্যান্ড, অলিভিয়ার একটা খুব কেয়ারিং হাজব্যান্ড হবে, কেয়ারিং মানে হচ্ছে যে খুব যত্ন করবে। এখানে আমরা অলিভিয়া লিখেছি, তোমরা যে যার মতো করে নাম বসিয়ে নিতে পারো সম্পূর্ণ সঠিক। তারপরে দেখো, উই উইল হ্যাভ আওয়ার ডিনার সুন, উই উইল হ্যাভ আওয়ার ডিনার সুন, শীঘ্রই আমরা আমাদের ডিনারটা করে ফেলব। তাহলে উই উইল হ্যাভ আওয়ার ডিনার সুন মানে কি, শীঘ্রই আমরা ডিনারটা করে ফেলব এটাও হতে পারে, বা শীঘ্রই আমরা ডিনার পেয়ে যাব এটাও হতে পারে। তাহলে এখানে আমি উই লিখেছি, তোমরা আই উইল হ্যাভ মাই ডিনার সুন, আমি আমার ডিনার শীঘ্রই পেয়ে যাব বা হয়ে যাবে, এরকম অর্থে তোমরা ব্যবহার করতে পারো বিভিন্ন রকম সাবজেক্ট তোমাদের প্রয়োজন মতো বসিয়ে। তারপরে দেখো, আই উইল হ্যাভ মাই ডিনার সুন, দেখলে আই উইল হ্যাভ মাই ডিনার সুন, শীঘ্রই আমি আমার ডিনার পেয়ে যাব বা আমার ডিনার হয়ে যাবে করা। সি উইল হ্যাভ এ গুড নিউজ, সে শীঘ্রই একটি খুব ভালো খবর পাবে, সে শীঘ্রই একটি খুব ভালো খবর পাবে। তাহলে এটা আমরা পাবে অর্থে ব্যবহৃত হলো, ভবিষ্যতে সে এখনও কিন্তু পায়নি। তারপরে কি, উই উইল হ্যাভ এ বেবি সুন, আমাদের শীঘ্রই একটি সন্তান হবে, এখনও হয়নি হবে। তাহলে এখানে আমরা কি বুঝলাম, এখানে হ্যাভ ভার্ব দিয়ে আমরা কি বোঝাতে চাইলাম, যে ভবিষ্যতে কেউ কিছু পাবে বা কারোর কিছু থাকবে বা কেউ কিছু হবে, এই রকম অর্থে কিন্তু আমরা হ্যাভ ভার্বটাকে ফিউচার ইনডিফিনিট টেন্সে ব্যবহার করলাম।
आशा करछि तोमरा हैव वर्बेर ई कन्सेप्टटा बुझते पेरेछो। ताहले तोमरा तोमादेर निजेर मतो करे विभिन्न रकम सेंटेंस तैरि करे नेबे, निर्भुल सेंटेंस, शुधु सेंटेंस स्ट्रक्चारटा फलो करबे। স্যাল যদি কনসেপ্ট গুলিয়ে যায় স্যাল লেখার দরকার নেই, প্রত্যেকটা সাবজেক্টের পরে তোমরা উইল বসাতে পারো, সেটা সম্পূর্ণ সঠিক। তাহলে এরপরে আমরা ফিউচার কন্টিনিউয়াস সম্পর্কে জানব। তাহলে এখন আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জেনে নেব। ফিউচার কন্টিনিউয়াস টেন্স আমরা হ্যাভ ভার্বের ক্ষেত্রে কখন ব্যবহার করব, যখন ভবিষ্যতে কেউ কিছু করতে থাকবে বা পেতে থাকবে। ভবিষ্যতে কেউ কিছু করতে থাকবে বা পেতে থাকবে। ফিউচার ইন্ডিফিনিটে করবে বুঝিয়েছি, কিন্তু ফিউচার কন্টিনিউয়াসে সেটা কন্টিনিউ প্রসেসে করতে থাকবে বা পেতে থাকবে। কেমনভাবে সেটা আমরা এক্সাম্পলে গিয়ে অর্থটা তো বুঝবই। আগে দেখা যাক ফিউচার কন্টিনিউয়াসের সেন্টেন্স স্ট্রাকচার। প্রথমে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব হিসাবে শ্যাল বি অথবা উইল বি। তোমরা যদি কনফিউশন থাকে শুধু উইল বি ব্যবহার করতে পারো। তারপরে প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম অফ হ্যাভ ভার্ব, হ্যাভ ভার্বের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম কন্টিনিউয়াস টেন্স তৈরি করার জন্য। তারপরে অবজেক্টস বা কমপ্লিমেন্ট সেন্টেন্সটাকে সম্পূর্ণ অর্থ বোঝানোর জন্য। ক্লিয়ার? তাহলে আমাদের ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন অনুযায়ী সেন্টেন্স স্ট্রাকচারটা দেখা যায়। এখানে আমরা মিনিং ডিসকাস করব না, শুধু আমরা স্ট্রাকচার দেখব। ওখানে গিয়ে এক্সাম্পলে গিয়ে আমরা অর্থটা দেখব। যেমন আই শ্যাল বি হ্যাভিং অথবা আই উইল বি হ্যাভিং, উই শ্যাল বি হ্যাভিং অথবা উই উইল বি হ্যাভিং। তোমরা উইল বি হ্যাভিং সব ক্ষেত্রেই লিখতে পারো। তারপরে দেখো ইউ উইল বি হ্যাভিং, ইউ উইল বি হ্যাভিং, হি সি ইট উইল বি হ্যাভিং, দে উইল বি হ্যাভিং, দ্য গার্ল দ্য বয় উইল বি হ্যাভিং, দ্য গার্লস দ্য বয়েজ উইল বি হ্যাভিং। সব ক্ষেত্রেই তোমরা উইল বি হ্যাভিং লিখতে পারো, সেটাও সম্পূর্ণ সঠিক। এবার দেখা যাক এই উইল বি হ্যাভিংটাকে আমরা কী কীভাবে ব্যবহার করছি ভবিষ্যতে কেউ কিছু করতে থাকবে বা পেতে থাকবে এই অর্থ বোঝানোর জন্য। ধরো আই, প্রথম সেন্টেন্সটা কি, আই উইল বি হ্যাভিং ফান ইন আমেরিকা। ধরো তোমরা বন্ধুরা মিলে বসে আছো, গল্প করছো, কেউ একজন বলছে আমি ওই সময় আমেরিকাতে যাব। এবার কেউ একজন বলল ওই সময় আমেরিকাতে গিয়ে তুই কী করবি। ধরো সে কোনো ভ্যাকেশন বা ছুটিতে যাচ্ছে, সে বলবে আই উইল বি হ্যাভিং ফান ইন আমেরিকা, আমি আমেরিকাতে গিয়ে মজা করতে থাকবো বা মজা করবো। এরকমও বলতে পারো, কিন্তু এটা মজা করতে থাকবো এটা বলাটাই বেস্ট। কিন্তু আমরা বলি কি আমরা আমেরিকায় গিয়ে খুব মজা করব। ক্লিয়ার? তাহলে আই উইল বি হ্যাভিং ফান ইন আমেরিকা, আমি আমেরিকাতে গিয়ে খুব মজা করতে থাকবো। এখানে আমি উইল বসিয়েছি, সম্পূর্ণ এটাও সঠিক। আমরা কি বলেছি উইল আমরা সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারি। পরেরটা দেখা যাক, উই উইল বি হ্যাভিং ডিনার ইন দ্য রেস্টুরেন্ট টুনাইট। আজ রাতে আমরা রেস্টুরেন্টে ডিনার করতে থাকবো। ধরো তোমাদেরকে কেউ বলছে কি আজ তোরা রাতে কী করছিস, তখন তোমরা কি বলবে উই উইল বি হ্যাভিং ডিনার ইন দ্য রেস্টুরেন্ট টুনাইট, আজ রাতে আমরা রেস্টুরেন্টে ডিনার করতে থাকবো। কোনো একটা পার্টিকুলার সময় সে যেটা তোমাদের সময় অনুযায়ী বসিয়ে নিতে পারো। তাহলে কি বলবে বুঝতে পারলে? দেখো তারপরটা, হি উইল বি হ্যাভিং মেনি ফ্রেন্ডস ইন স্কুল। ধরো কেউ স্কুলে ভর্তি হয়েছে নতুন, তার স্কুলে গিয়ে অনেক বন্ধু হবে। এটাকে আমরা ইংরেজিতে কি বলবো, হি উইল বি হ্যাভিং মেনি ফ্রেন্ডস ইন স্কুল। সে স্কুলে অনেক বন্ধু পেতে থাকবে বা অনেক বন্ধু হতে থাকবে তার, সে যখন স্কুল কন্টিনিউ করবে। এবারে তোমরা তোমাদের মতো করে হি আই যে কোনো নাম বা যে কোনো কিছু সাবজেক্ট বসিয়ে নিতে পারো তোমাদের প্রয়োজন মতো করে। প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রেই তাই, তোমরা তোমাদের মতো করে সাবজেক্ট বসিয়ে নেবে, আই উই না হি বা যে কোনো নাম, আমি শুধু বোঝানোর জন্য লিখেছি। তারপরটা কি, উই উইল বি হ্যাভিং গ্রেট টাইম ইন পিকনিক। ধরো আমরা কোনো ফ্যামিলি পিকনিকে যাচ্ছি, আমরা কি বলবো পিকনিকে গিয়ে আমরা খুব মজা করব। এটাকে আমরা ইংরেজিতে কি বলবো, উই উইল বি হ্যাভিং গ্রেট টাইম ইন পিকনিক, পিকনিকে গিয়ে আমরা খুব মজা করতে থাকবো। ক্লিয়ার? ফিউচার ইন্ডিফিনিট সেটা মজা, সেটা কিছু করবে, আর ফিউচার কন্টিনিউয়াস সেটা করতে থাকবে কন্টিনিউ প্রসেসে। ক্লিয়ার? তারপরটা কি, জয়িতা উইল বি হ্যাভিং টাফ টাইম ফর সাম টাইম। ধরো কেউ একজন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আমরা এটা বলছি যে তার ওই খারাপ সময়টা আরও কিছু দিনের জন্যে বা কিছুটা সময়ের জন্যে চলবে, তখন আমরা তোমরা সাবজেক্ট যেটা ইচ্ছা বসাতে পারো। আমি একটা নাম লিখেছি, জয়িতা উইল বি হ্যাভিং টাফ টাইম ফর সাম টাইম। জয়িতা কিছু সময় ধরে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে। ক্লিয়ার? তারপরে দেখো, বিরাট কোহলি উইল বি হ্যাভিং মেনি রেকর্ডস। বিরাট কোহলি আমরা জানি খুব বড় মাপের প্লেয়ার, সবসময় সেঞ্চুরি করতে থাকে, তাই আমরা কি বলতে পারি যে আমরা সব অনেক সময় বলে থাকি বিরাট কোহলি অনেক রেকর্ড করবে। তাহলে এটা আমরা কি বলবো, বিরাট কোহলি উইল বি হ্যাভিং মেনি রেকর্ডস, বিরাট কোহলি অনেক রেকর্ড করতে থাকবে। সে যেহেতু কন্টিনিউ প্রসেসে খেলে যেতে থাকছে, সে রেকর্ডও কন্টিনিউ প্রসেসে করে যেতে থাকবে। প্রত্যেকটা
सेंटेंस ही किन्तु ये कंटिन्यू प्रोसेस है भविष्य ते होते थक बे पेते थक बे ये रकम भावे किन्तु हमरा सेंटेंस टाके बुझी ची ताले तुमरा इंडिफिनिट और कंटिन्यूएशन मुद्दे पार्थक्य कोड़ा बुझ दे बेरो चो इंडिफिनिटे कोनो कंटिन्यूएशन बा चलमान किछु छिलो ना जेटा चलते थाकछे एरकम ना किन्तु फ्यूचर कंटिन्यूअस सेटा होते थाकछे बा पेते थाकछे एरकम कंटिन्यू प्रोसेसे चलते थाकछे किछु सेटाई होच्छे फ्यूचर कंटिन्यूअस তাহলে আশা করছি আমাদের ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কনসেপ্ট ক্লিয়ার। হ্যাভ ভার্বে তোমরা এবার এরকমভাবে হ্যাভ ভার্ব দিয়ে বিভিন্ন রকম সেন্টেন্স তৈরি করতে পারো, সাবজেক্ট তোমাদের প্রয়োজন মতো বসিয়ে তোমরা করবে সেন্টেন্স। তাহলে এর পরের ক্লাসে আমরা ফিউচার পারফেক্ট নিয়ে আলোচনা করব। তাহলে এখন আমরা ফিউচার পারফেক্ট টেন্স সম্পর্কে জেনে নেব। ফিউচার পারফেক্ট টেন্স আমরা কখন ব্যবহার করব হ্যাভ ভার্বের ক্ষেত্রে? যখন ভবিষ্যতে দুটো ঘটনা ঘটবে। অবশ্যই এটা খেয়াল রাখো, ভবিষ্যতে দুটো ঘটনা ঘটবে। কোনো একটা ঘটনা যেটা প্রথমে ঘটে যাবে সেটা হবে ফিউচার পারফেক্টে হ্যাভ ভার্বের, আর যে ঘটনাটা পরে ঘটবে সেটা হবে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেটা ডু ভার্বের। কীরকমভাবে সেটা আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেব। আগে দেখা যাক সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচার কী? প্রথমে সাবজেক্ট, তারপরে শ্যাল হ্যাভ অথবা উইল হ্যাভ, অক্সিলারি ভার্ব। শ্যাল কনফিউশন হলে বসানোর দরকার নেই, যেটা আমরা আগে জেনে নিয়েছি, শুধু উইল হ্যাভ বসাবে, এটা অক্সিলারি ভার্ব হিসাবে। তারপরে কি হ্যাড, পাস্ট পার্টিসিপাল ফর্ম অফ মেন ভার্ব, মেন ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, সেটা হচ্ছে হ্যাভ ভার্বের ক্ষেত্রে হ্যাড। তারপরে সেকেন্ড ইনসিডেন্ট। এবারে দেখা যাক ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন অনুযায়ী। আর আমাদের বেশি ডিটেলে বোঝার দরকার নেই, কারণ আমরা কি বলেছি যদি বুঝতে অসুবিধা হয় তোমরা প্রত্যেকটার ক্ষেত্রে উইল ব্যবহার করবে। যেমন আই উইল হ্যাভ হ্যাড, উই উইল হ্যাভ হ্যাড। স্যাল আমরা কেন লিখেছি? এটা যেহেতু গ্রামাটিক্যাল রুলস, আমরা বসাতেও পারি, কিন্তু মডার্ন ইংলিশে স্যাল ব্যবহার একদমই হয় না বললেই চলে, আমেরিকাতে তো হয়ই না, ক্লিয়ার? তারপরে দেখো ইউ উইল হ্যাভ হ্যাড, ইউ উইল হ্যাভ হ্যাড, হি সি ইট উইল হ্যাভ হ্যাড, দে উইল হ্যাভ হ্যাড, দ্য বয় দ্য গার্ল উইল হ্যাভ হ্যাড, দ্য গার্লস দ্য বয়েজ উইল হ্যাভ হ্যাড। এগুলো আমাদের সেন্টেন্স স্ট্রাকচার। এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করে নেবো যে কীরকম সিচুয়েশানে আমরা হ্যাভ ভার্ব দিয়ে ফিউচার পারফেক্টের টেন্স দিয়ে আমরা সেন্টেন্স লিখতে পারি। দেখো I will have had my dinner before you come back home. ধরো বাড়িতে তোমাকে কেউ বলল, আমি যেন আসার আগে দেখি তোর খাওয়া বা রাতের খাওয়া হয়ে গেছে, ক্লিয়ার? তখন তুমি তাকে উত্তরে কি বলবে? I will have had my dinner before you come back home. তুমি বাড়ি আসার আগে অবশ্যই আমি আমার ডিনার করে নেব, ক্লিয়ার? তাহলে ভবিষ্যতে দুটো ঘটনা ঘটলো, প্রথমে সে ডিনার করে নেবে, তারপরে সে আসবে, ক্লিয়ার? ভবিষ্যৎ, কিন্তু ভবিষ্যতে তাহলে আমরা কী বুঝেছি? প্রথমে একটা ঘটনা ঘটে যাবে, তারপরে আর একটা ঘটনা ঘটবে। তাহলে এটা কি আগে সে ডিনার করে নেবে, তারপরে সে আরেকজন আসবে, ক্লিয়ার হয়ে গেল? তারপরটা দেখো দ্য স্টুডেন্টস উইল হ্যাভ হ্যাড নিউ শার্টস অথবা বুকস বিফোর দ্য নিউ সেশন বিগেন্স। ছাত্ররা নতুন সেশন শুরু হওয়ার আগেই নতুন জামা বা নতুন বই পেয়ে যাবে। ছাত্ররা নতুন সেশন শুরু হওয়ার আগেই তারা নতুন বুক বা নতুন জামা পেয়ে যাবে। তাহলে দেখো প্রথমে দ্য স্টুডেন্টস উইল হ্যাভ হ্যাড নিউ শার্টস অথবা নিউ বুকস, প্রথমে স্টুডেন্টরা নতুন জামা বা নতুন বই পাবে বিফোর নিউ সেশন বিগিনস, নতুন সেশন শুরু হওয়ার আগেই। তাহলে আগে তারা জামা পেয়ে যাবে, তারপরে নতুন সেশন শুরু হবে, তাহলে এটা আমরা বিগিনস বসিয়েছি, যেহেতু এটা ডু ভার্বের। আমরা বলেছি এটা এখানে প্রেজেন্ট ইনডিফিনিটের ডু ভার্ব দিয়ে এখানে দ্বিতীয় সেন্টেন্সটাকে তৈরি করতে হবে। তাহলে কি দ্য স্টুডেন্টস উইল হ্যাভ হ্যাড নিউ শার্টস অর বুকস বিফোর দ্য নিউ সেশন বিগিনস, নতুন সেশন শুরু হওয়ার আগেই স্টুডেন্টরা বা ছাত্ররা নতুন বই বা জামা পেয়ে যাবে। বুঝতে পারলে কীরকমভাবে আমরা সেন্টেন্সটা ব্যবহার করলাম? তারপরটা কি ইউ উইল হ্যাভ হ্যাড ইউর নিউ ব্যাগ বিফোর স্কুল ওপেন্স, স্কুল চালু হওয়ার আগেই তুমি তোমার নতুন ব্যাগ পেয়ে যাবে। ধরো আমি কাউকে বললাম, আমাদের বাড়ির কেউ, যে স্কুল শুরু হওয়ার আগেই তুমি তোমার নতুন ব্যাগ পেয়ে যাবে, তাহলে আমরা কি বলবো? ইউ উইল হ্যাভ হ্যাড ইউর নিউ ব্যাগ বিফোর স্কুল ওপেন্স, স্কুল শুরু হওয়ার আগেই তুমি তোমার নতুন ব্যাগ পেয়ে যাবে, ক্লিয়ার? তারপরটা দেখা যাক সি উইল হ্যাভ হ্যাড মেনি অবস্টাকলস বিফোর, এখানে হি হয়েছে এখানে সি হবে, সি উইল হ্যাভ হ্যাড মেনি অবস্টাকলস বিফোর সি গেটস এ জব। সে তার জব বা চাকরিটা পাওয়ার আগে তার অনেক তার বাধা বিপত্তির মধ্যে দিয়ে তাকে যেতে হবে, বা সে অনেক বাধা বিপত্তি তার জীবনে আসবে, তার জীবনে অনেক বাধা বিপত্তি আসবে তার চাকরি পাওয়ার আগে। তারপরটা দেখা যাক অলিভিয়া উইল হ্যাভ হ্যাড এ মোবাইল ফ্রম হার ফাদার বিফোর হার বার্থডে কামস,
অলিভিয়া তার বাবার কাছ থেকে একটা নতুন মোবাইল পেয়ে যাবে তার জন্মদিন আসার আগে। আমরা কি বলি যে তোমার জন্মদিন আসার আগেই তুমি তোমার গিফটটা পেয়ে যাবে। এটা আমরা তোমাদের সাবজেক্ট অনুযায়ী তুমি ইউ করতে পারো, হি করতে পারো, সি করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। আমি বোঝানোর জন্য একটা নাম বলি নিয়েছি, তোমরা তোমাদের মতো করে বলবে। তাহলে কি, বা এটা আমরা বলতে পারি যে তুমি তোমার জন্মদিন আসার আগে তুমি একটা নতুন মোবাইল পেয়ে যাবে। আমি কি বলতে পারি, ইউ উইল হ্যাভ হ্যাড এ মোবাইল ফ্রম ইওর ফাদার বিফোর ইওর বার্থডে কামস। তুমি তোমার বাবার কাছ থেকে একটা নতুন মোবাইল পেয়ে যাবে তোমার জন্মদিন আসার আগে। তাহলে দেখো তোমরা বুঝতে পারলে কীরকমভাবে আমরা সেন্টেন্সটা ব্যবহার করব। ভবিষ্যতে কোনো একটা ঘটনা ঘটে যাবে, তারপরে আর একটা ঘটনা ঘটবে, এইরকম অর্থে আমরা ফিউচার পারফেক্ট টেন্সের ব্যবহার করে থাকি, যেগুলো তোমরা এক্সাম্পলে দেখলে। এর পরের ক্লাসে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস সম্পর্কে আমাদের যে ধারণা সেটা ক্লিয়ার করে নেব। তাহলে এবারে আমরা হ্যাভ ভার্বের ফিউচার টেন্সের লাস্ট টাইপ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জেনে নেব। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা কখন ব্যবহার করব, যখন ভবিষ্যৎকালে অনেক সময় ধরে কেউ কিছু পেতে থাকবে বা হতে থাকবে, এইরকম বোঝাবে। কেমনভাবে সেই সেন্টেন্সটা আমরা লিখব সেটা আমরা উদাহরণ সহযোগে তো আলোচনা করবই। আগে দেখা যাক সেন্টেন্স স্ট্রাকচার। প্রথমে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব হিসাবে শ্যাল অথবা উইল হ্যাভ বিন। কনফিউশন ক্লিয়ার জন্য সব কটার ক্ষেত্রেই তোমরা উইল হ্যাভ বিন অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার করবে। তারপরে প্রেজেন্ট পার্টিসিপেল ফর্ম অফ হ্যাভ ভার্ব, হ্যাভ ভার্বের প্রেজেন্ট পার্টিসিপেল ফর্ম হ্যাভিং, তারপরে টাইম, যে সময়টা আমরা বোঝাবো। তাহলে সেন্টেন্সটা আমরা একটা দেখব, তারপরে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করব। দেখো, আই উইল হ্যাভ বিন হ্যাভিং টাফ টাইম ফর এ লং টাইম। ধরো তোমার এখন খুব খারাপ সময় যাচ্ছে, তুমি কাউকে বলছো আরও অনেক সময় ধরে আমার এই খারাপ সময়টা চলতেই থাকবে, বা আরও অনেক দিন ধরে আমাকে, বা আরও অনেক সময় ধরে আমাকে এই খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে। তখন তুমি ইংরেজিতে কি বলবে, আই উইল হ্যাভ বিন হ্যাভিং টাফ টাইম ফর এ লং টাইম। আমাকে আরও অনেক সময় ধরে এই খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে। তাহলে বুঝতে পারলে আমরা কীভাবে এই সেন্টেন্সটা ব্যবহার করব। তারপরটা দেখা যাক, উই উইল হ্যাভ বিন হ্যাভিং ফান ইন দ্য পিকনিক টুমোরো সিন্স মর্নিং। আমরা ধরো কাল পিকনিকে যাব, এবার তোমরা বাড়িতে বসে একটা আলোচনা করছো, ধরো বললে যে কালকে পিকনিকে গিয়ে আমরা সকাল থেকে খুব মজা করব। এই কালকে পিকনিকে গিয়ে আমরা সকাল থেকে খুব মজা করব, এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো বা লিখব। দেখো, উই উইল হ্যাভ বিন হ্যাভিং ফান ইন দ্য পিকনিক টুমোরো সিন্স মর্নিং। কাল পিকনিকে আমরা সকাল থেকে মজা করতে থাকব। ক্লিয়ার? পরেরটা দেখো, হি উইল হ্যাভ বিন হ্যাভিং মাচ মানি ফর অল হিজ লাইফ। ধরো কেউ একজন, সে কোনো বিজনেস করে বা কোনো সাকসেস পেয়েছে, এবার আমরা বলছি সে সারা জীবনে অনেক টাকা পাবে বা অনেক টাকা ইনকাম করতে থাকবে। এই সে সারা জীবন ধরে তার অনেক টাকা হবে, এটাকে আমরা ইংরেজিতে কি বলবো বা এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো বা লিখবো। দেখো, হি উইল হ্যাভ বিন হ্যাভিং মাচ মানি ফর অল হিজ লাইফ। সে সারা জীবন ধরে অনেক টাকা তার সে পেতে থাকবে বা সে অনেক টাকার মালিক হতে থাকবে। ক্লিয়ার? তারপরটা দেখা যাক, হি উইল হ্যাভ বিন হ্যাভিং মেন্টাল পেন ফর অল হিজ মিসডিডস ফর এ লং টাইম। ধরো কেউ একজন কোনো খারাপ কাজ করেছে, সেটার জন্য সে খুব অনুতপ্ত বা সেটার জন্য তার খুব খারাপ লাগছে। এবার কেউ একজন বলল সে তার খারাপ কাজের জন্য সে মানসিক যন্ত্রণায় অনেক দিন ধরে ভুগতে থাকবে। সে তার খারাপ কাজের জন্য মানসিক যন্ত্রণায় অনেক দিন ধরে ভুগতে থাকবে, এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো বা লিখবো। দেখো, হি উইল হ্যাভ বিন হ্যাভিং মেন্টাল পেন ফর অল হিজ মিসডিডস ফর এ লং টাইম। সে তার সমস্ত খারাপ কাজের জন্যে অনেক সময় ধরে মানসিক যন্ত্রণায় ভুগতে থাকবে। মেন্টাল পেন মানে হচ্ছে মানসিক যন্ত্রণা, আর মিসডিড মানে হচ্ছে খারাপ কাজকর্ম। তাহলে এই গেল আমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। আশা করছি তোমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসটাকেও বুঝতে পেরেছো। তাহলে এর সাথে সাথে আমাদের হ্যাভ ভার্বের টেন্স শেষ হয়ে গেল। আশা করব আমি হ্যাভ ভার্বের যত রকমভাবে হ্যাভ ভার্বের মিনিং হয় সেটা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করবে। এইবারে শুরু হবে আমাদের মেন টেন্সের চ্যাপ্টার, ডু ভার্বের টেন্স। তোমরা এখন এতক্ষণ হ্যাভ ভার্ব নিয়ে যেটা দেখলে, এর আগে তোমরা শুধুমাত্র বি ভার্ব নিয়ে দেখেছো। এইবারের মেন টেন্সের খেলা, যেখানে যে টেন্সটা শিখলে তোমরা দেখবে
অনায়াসে তোমরা ইংরেজি বলতে পারছো, অনায়াসে ইংরেজি লিখতে পারছো, সেটা হচ্ছে ডু ভার্বের টেন্স, যে ভার্বের আন্ডারে হাজার হাজার ভার্ব পড়ে। এতক্ষণ তোমরা বি ভার্ব আর হ্যাভ ভার্ব দেখলে, যেখানে আমরা আমি খাই, আমি যাই, আমি করব, আমি পড়ব এইরকম, বা আমি পড়ছি, আমি খেলছি, আমি বই পড়ছি, আমি টিভি দেখছি, এইরকম সেন্টেন্সের সাথে এখনও তোমরা পরিচিত হওনি। কেন পরিচিত হওনি? এতক্ষণ যেহেতু আমরা বি ভার্ব আর হ্যাভ ভার্বের কনসেপ্ট ক্লিয়ার করে নিলাম, তাই তোমরা সেই সব সেন্টেন্স সম্পর্কে পরিচিত হওনি। এইবার হবে মেন আমাদের টেন্সের খেলা, যেখানে প্রত্যেকটা ওয়ার্ড যেগুলো আমরা প্রত্যেক দিন ইউজ করে থাকি সেই সব ওয়ার্ডের সাথে তোমাদের পরিচয় হবে। এই দুটো টেন্স শিখে থাকলে তোমাদের কী হবে, তোমাদের ইংলিশ সম্বন্ধে জ্ঞান বা লেখার দক্ষতা বা বলার দক্ষতা হাজার গুণ বেশি হয়ে যাবে। ওরা এক ধরনের সেন্টেন্স বলবে, তোমরা সেই রকম সেন্টেন্স না বলে তোমরা কখনো বি ভার্বের সেন্টেন্স ইউজ করে দেবে, তোমরা হ্যাভ ভার্ব দিয়ে সেন্টেন্স বলে দেবে, যেটা একটা নতুনত্ব আসবে যে না, এক অনেক ভালো ইংরেজিদের দখল আছে। ক্লিয়ার? তাহলে এর পরের ক্লাস থেকে আমরা ডু ভার্বের টেন্স নিয়ে আলোচনা করব। থ্যাংক ইউ ফর ওয়াচিং।